হাই ফ্রেন্ড, আজকে আমাদের গ্রামে প্রচুর ঠান্ডা। শুধু গ্রামে নেই, আমাদের এলাকায় সব জায়গায় ঠান্ডা পড়ছে। ঠান্ডা যেন কমারই নাম নেই। এই ঠান্ডার মৌসুমে দেখুন আমাদের পুকুরে কেমন মাছ ধরছে, সেটা আমি দেখাবো আপনাদের সবাইকে। বাড়ি থেকে বেরোলাম। কোথায় মাছ, কোথায় মাছ? কি পড়বে এই ঠান্ডায়? দেখা যাক কতটা পড়ে। এই একটা ছোট মাছ পড়ছে, একদম ছোট। টায়ারের ভিতরে মাছ আছে, টায়ারের ভিতরে মাছ। কি মাছ? খালি ফলাই মাছ। শুধু ফলাই মাছ, শুধু ফলাই মাছ। মাছ ধরবে, দেখতে এসো, দেখতে এসো। সব ইউটিউবে ভাইরাল করে দেবো, ইউটিউবে সবাইকে ভাইরাল করে দেবো এদিকে সামনে এলেই। এই আমাদের মাছ ধরা দেখুন। জাল ফেলতেছে সকাল সকাল, ঠান্ডা কাল। গুছি বলবি আয়। এই দেখুন দাদা, প্রচুর বড় মাছ, রুই মাছ। দেখা যাক এই জালে কটা মাছ পড়ে। পড়েনি? ঠান্ডাকালে কি মাছ পড়ে? ঠান্ডাকালে মাছ পাওয়া মুশকিল। ফটো তুললে তাহলে দুটো কারণ একসাথে ছিল। আর ফটো তুলে বলে গ্রামের লোক ঘুরে মাছ করতেছে, দেখতেছে। মাছ একটাও পেল না। আজকের জন্য এতটা। আবার যখন মাছ ধরা হবে আমি দেখাবো সবাইকে, ঠিক আছে? আর মাছওয়ালা তো মাছ পায়নি, মন খারাপ। পরবর্তীকালে আবার কালকে মাছ ধরা হবে। গুড ডে, গুড বাই।